আর আমরা এখন দুজনেই রেডি হয়ে গেছি, একটু কম্পিউটারের ওখানে কিছু সামাও করছে কাজ ফাজ। কী করছিস স্যার? আচ্ছা, তো এখন আমরা যাব হচ্ছে আমাদের, তোমরা সবাই চেনো সুভাস্মিতা দিকে। তো বিয়েতে দেখেছো তোমরা অনেকবার, আর একবার দেখলে আরও একবার পরিচিত হয়ে যাবে তোমরা। তো ওদের সঙ্গে একটু মিট আপ রয়েছে, কজ ওদের আমরা অ্যালবামটা ডেলিভার্ড করতে যাচ্ছি। আর তারপরে বাদ বাকিটা গিয়েই বলছি, চলো দেখা হোক। সো আমরা এবার বেরোচ্ছি। তুই এটা তাহলে নিয়েছিস? ব্যাক সাইড নিবি? হয়ে গেছে, চুল টুল আসবে না? হয়ে গেছে, যাই হোক বেরোই। লাইট ফাইট নিবি? ও জানলাটা থেকে দিয়ে দিবি, জানলাটা ফান্না দিয়ে যাই ভালো। হ্যাঁ, ঠাকুরের লাইটটা জ্বলছে, জ্বলুক। ঠাকুরের লাইটটা সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো সন্ধ্যেটা দিয়েই আমরা বেরিয়েছি। এখানে লাইটটা আমি দিয়ে দিই। চ ঠাকুর আমাদের গেট দেওয়া হয়ে গেছে, এবার নামি। তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কখন থেকে বেরোবো করে বেরোনোই হচ্ছে না। ওখানে ওরাও ওয়েট করছিল, মানে ওরাও বেরোতে পারছে না, এখানে আমরা কি বলবো। দাঁড়িয়ে আছে, দাঁড়া। কানে ব্যথা কমেছে? কেন, পেকে গেছে নাকি? চলো পরে চলো। না, সেটা কোনো কথা না, সে তো হতেই পারে, শরীর থাকলে তো ইনজুরি হবে। বাবা, কোথায় যাবে? কি আর ভেজ, আমরা এখন ভেজের উপর আসি। মার্জেন্টিটা এটা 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 মিডিয়ামটা স্টার্ট। দিদিদেরকেই খোলা মিউজিক থাকলে ঠিক আছে, আমরাও মিউজিক চেঞ্জ করে দেবো। এটা চেঞ্জ করতে হবে। আরে অফ করে দেবো মিউজিক। আরে দে, ওদেরকে খুলতে দে। ডমিনোসের লোককে বলতে হবে তাহলে মিউজিকটা অফ করে। হ্যাঁ, খোলো খোলো।
খোলো না, যে দিক দিয়ে খুশি খোলো না। হ্যাঁ, জল ফল ঢোকে না। হ্যাঁ, এটা দিয়ে করে দেওয়া যাবে। ফটো সেশন চলছে। বাড়ি গিয়ে শান্তি করে পা ছড়িয়ে বসে খাটে এইসব জিনিস এরকম করে দেখতাম। এটা দেখো এখানে এখন পিৎজা অর্ডার করা হয়েছে। সুভাষমিতা কানে ব্যথা নিয়েও ঠান্ডা খেতে হচ্ছে জোর জবরদস্তি, তাই তো আজকে ও পাস হয়ে যাবে এইদিকে। আচ্ছা হ্যাঁ, আর আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, একটুখানি খাই। আর ওরা এইসব খাবে না বলে ওরা একটু অন্য কিছু অর্ডার করতে গেছে। দেখি কি অর্ডার করতে, আমরা দুজন খাবো। চলো কি করছে বাবু নেই অপমান করলো। ফোটা ফোটা ফোটা। সো ওরা এখন চলে গেল, ওদেরকে আমরা সি অফ করে এবার আমরা ওপারে যাব, গিয়ে অটো ধরে বাড়ি। চলো যাওয়া যাক। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য এতক্ষণ ডমিনোসে বসেছিলাম। এখন বাজে কটা, 9:30 রে? 8:34 বাজে। তো চলো যাওয়া যাক, রাস্তা পার হয়ে গেছি, এবার ওই পারটায় গিয়ে অটো ধরবো। চলো সিগন্যাল আছে, পার হয়ে যাই। এই জাস্ট ঘরে ঢুকলাম আর প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়েছে, আবার বৃষ্টি নেমে গেছে। আমরা ফিরতে ফিরতে ভিজে গেছি, দেখো মাথাগুলো ভিজে গেছে। আচ্ছা
কালকে একটা ওকে হ্যাঁ রাখি পড়িয়েছিল, কাল মানে রাখির পরের দিন আর এক দাদা এসেছিল, মানে ওর আর কি সানডে আসার কথা ছিল আজকের দিনে, তো বললো আমি কালকে চলে আসছি, মানে গতকাল আর কি ও এসেছিল ওই দাদা, তো ওকে রাখি পরালাম, তো ও তারপরে আমাকে আবার এই গিফট দিয়েছে, এই চকলেটটা। তো শান এসেছিল, হ্যাঁ শান দাদা এসে ওকে রাখি পরানোর পর গিফট পেয়েছে আবার একটা চকলেট। বুঝতেই পারছো এখন মানে ভর্তি হয়ে গেছে সব। তো আজকে অনেক মানে আজকে সেরকম ভাবে আমরা সরি সো আজকে মোটামুটি যা ভিডিও দেখলে যে খুব শর্ট ভিডিও, আজকে ওই দাদা দিদিদের সাথে আমাদের টাইম স্পেন্ড করলাম। আর অ্যাকচুয়ালি আমি হয়তো মিউজিক দিয়ে ওই যে দাদা দিদিদের হয়তো ভিডিওটা ওখানে হয়তো আমি মিউজিক অ্যাড করতে হবে, বা কারণ ওখানে একটা মিউজিক চলছিল আর আমরা মিউজিকে যেহেতু কপিরাইট মানে পেতে পারি, তো সেই জন্য আমরা আপাতত ওই জায়গাটায় মিউজিক দেবো। আর ওই ভিডিওটাই সেম ভিডিওটাই আমরা পোস্ট করবো হচ্ছে মানে কথাগুলো দিয়ে, সেটা হচ্ছে আমাদের এটিএস যে ফটোগ্রাফি যে পেজটা আছে ওখানেও পোস্ট করবো, প্লাস ফেসবুকে আমাদের পোস্ট থাকবে। ওকে, তো তোমরা দু তিন জায়গায় পেয়ে যাবে, অসুবিধা হবে না। তোমরা আগে ইউটিউবে ভিডিওটা দেখবেই, তারপর ওখানেই লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ওখানে গিয়ে দেখে নেবে। ওকে, তো আজকে সেরকম ভিডিও আমরা নিচ্ছি না। আর এখন খাবো হচ্ছে বিরিয়ানি। আর তুই কি খাবি? চিকেন ক্লজ। পেটটা ভরে গেছে, মানে ছোট পেটটা ভরে গেছে যেহেতু ওখানে পিজা খেয়েছে, চিকেন ক্রিম রোল। আর চলো আপাতত এটাই করি, আর এখন খাওয়া দাওয়া করবো আর তারপরে তো ঘুমিয়ে পড়বো, আর কালকে তো মা বাবারা চলে আসবে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমরা এখানেই এন্ড করছি। কাল চলে আসছে একটা নতুন এক্সাইটিং ব্লগ নিয়ে। টিল দেন টাটা, বাই বাই, গুড নাইট। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। প্লিজ টু সাবস্ক্রাইব and please press the bell button. and আর মোস্টলি আমরা লাস্টলি বলেই থাকি, and just focus on your টাটা।